বিশ্বের সেরা রোমান্টিক রিংটোন। আমরা সবাই স্মার্টফোন ব্যবহার করে থাকি এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গেলে অনেকের মোবাইলেই অনেক সুন্দর সুন্দর রিংটোন বেজে ওঠে, যেটা দেখলে আমাদের অনেকেরই মনে ইচ্ছা জাগে যে এই রিংটোনগুলো আমরা আমাদের স্মার্টফোনে সেট করব। কিন্তু রিংটোনগুলো কোথায় পাওয়া যাবে সেটা না জানার কারণে আমরা সেই রিংটোনগুলো আমাদের মোবাইলে সেট করতে পারি না। অনেক সুন্দর সুন্দর রোমান্টিক রিংটোন যদি আপনি আপনার মোবাইলে সেট করতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কিভাবে রিংটোনগুলো আপনারা ডাউনলোড করবেন এবং আপনাদের ফোনে সেটা সেট করবেন। পুরো প্রসেসটাই আজকের ভিডিওতে দেখিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আশিক 360 আর আপনাদের সাথে আছে আমি আশিক। চলেন শুরু করা যাক। বন্ধুরা, সিম্পলি এজন্য আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটা কিভাবে ডাউনলোড করবেন সেটা আমরা দেখিয়ে দেবো ভিডিওর শেষে। এখন দেখে দিচ্ছি কিভাবে আপনারা রিংটোনগুলো ব্যবহার করবেন। বন্ধুরা, অ্যাপসটি যখন ওপেন করবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা নিচের দিকে রিংটোনস নামে একটি অপশন পাবেন। এই যে রিংটোনস, এই রিংটোনসে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। এই রিংটোনসে আপনারা ক্লিক করে দিলে, জাস্ট আমি ক্লিক করে দিলাম। রিংটোনসে ক্লিক করে দিলে এখানে হিউজ পরিমাণ আপনারা রিংটোন দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে ক্লাসিক, স্যাড, তারপরে সুইট, শর্ট, নিউ, এরকম আরও অনেক নিউ রিংটোন এখানে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকটা রিংটোন ইচ্ছা করলে নিজেরা বাজিয়ে নিতে পারবেন। আমি যদি এই প্লে বাটনে অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন রিংটোনটা বেজে ওঠে। এখানে যে কোনো প্লে বাটনে করলে আপনারা রিংটোনটা শুনতে পারবেন। এখানে হিউজ পরিমাণ রিংটোন আছে, দেখতে পাচ্ছেন আই মিস ইউ, এটা যদি দেন, আশা করি এখানে যে রিংটোনগুলো আছে প্রত্যেকটা রিংটোন খুবই রোমান্টিক রিংটোন এবং এই রিংটোনগুলো হিউজ পরিমাণ ইউজ হচ্ছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে আপনারা ফ্রিতে ডাউনলোড করে আপনারা আপনার স্মার্টফোনে ব্যবহার করতে পারবেন। এখন বলে দিই কীভাবে আপনারা ব্যবহার করবেন। ধরেন যে রিংটোনটি আপনার পছন্দ হয় তার পাশে 3 ডট অপশনে ক্লিক করে দিবেন। 3 ডট অপশনে যখন ক্লিক করবেন আপনারা দেখতে পারবেন 3 ডট অপশনে ক্লিক করার পর এরকম একটি মেনু বার চলে আসবে। বন্ধুরা, এখান থেকে আপনারা যদি রিংটোনে ক্লিক করেন, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার ফোনের রিংটোন হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে ক্লিক করলে এটা আপনারা অ্যালার্ম হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে যদি সেট করেন তাহলে আপনারা নোটিফিকেশন হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং আপনি যদি চান স্পেসিফিক কোনো ফোন নাম্বারের সাথে শুধুমাত্র এই রিংটোনটা বাজবে তাহলে এখান থেকে আপনারা কন্ট্যাক্ট নাম্বারটা চিনিয়ে দিবেন। জাস্ট এটাই, এটা শেয়ার করতে চাইলে এখান থেকে শেয়ার করে দিতে পারবেন। আর আমরা জাস্ট রিংটোনে যদি ক্লিক করি দেখবেন এটা সেভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা সেভ হয়ে গেছে আমার এখানে অটোমেটিকলি। ওকে ফ্রেন্ডস, এভাবেই আপনারা রিংটোনগুলো সেভ করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখে যাচ্ছি এই অ্যাপসটা আপনারা কিভাবে পাবেন। অ্যাপসটি পাওয়ার জন্য আপনাদের জাস্ট অ্যাট ফার্স্ট যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর রোমান্টিক রিংটোন লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে আপনারা পেয়ে যাবেন এই অ্যাপসটি। এই অ্যাপসটি পাওয়ার পর জাস্ট এটাকে ওপেন করবেন। ওপেন করলেই আপনারা এই ইন্টারফেসটা দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এখানেই রাখছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।